সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আজকের রেসিপিতে থাকছে দারুণ মজার একটি স্ন্যাক্স রেসিপি, যেটা তৈরি করা একদম সহজ এবং খুব অল্প সময়। উপকরণ হিসেবে যেটা লাগবে সেটা অল টাইম আপনার বাসায় এবং হাতের কাছেই থাকে। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় তৈরি করে নিতে পারেন ঝটপট করে, অথবা আগে থেকে তৈরি করে সংরক্ষণ করতে পারেন আপনি। তাহলে চলুন দেখে নিই মূল রেসিপিটি। উপকরণ হিসেবে আমাদের এখানে লাগছে নুডলস 2 প্যাকেট। এখানে আপনি যে কোনো ধরনের নুডলসটাই ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ম্যাগি কেক নুডলসটা ব্যবহার করেছি। আর সাথে নিয়েছি 2টো ডিম। প্রথমে চুলা আমি একটি প্যান বসিয়ে পানি ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নুডলসটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার আগে আমি নুডলসটাকে প্যাকেটের ভিতরে থাকা অবস্থায় একটু ভেঙে নিচ্ছি, ঠিক ছোট ছোট টুকরো করে নেব। আপনি এখানে যে কোনো ধরনের নুডলসই ব্যবহার করতে পারেন। আমি এখানে 2টো ডিম দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করছি, আর এখানে আমার তার জন্য 2 প্যাকেট নুডলসই প্রয়োজন হবে। তো আপনি যদি বেশি কম করতে চান সেটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি নুডলসটাকে সিদ্ধ করে নিচ্ছি। নর্মালি আমরা যেভাবে নুডলস রান্না করে থাকি সেভাবেই কিন্তু আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। নুডলসটা সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে পানি ঝরিয়ে ঠান্ডা করে নেব। দেখতে পাচ্ছেন 2 মিনিট ফোটানোর পরে কিন্তু নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো 1/2 কাপ পরিমাণ, দিয়েছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। এরপর দিয়েছি সামান্য একটু টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলাগুলো ছিল সেই মশলাটা ব্যবহার করেছি। আর সেই সাথে দিয়ে দেব ম্যাগি স্বাদি ম্যাজিক মশলা 1 প্যাকেট। আপনারা চাইলে এখানে ঝাল বা লবণ এটা কিন্তু আপনাদের টেস্টের উপর নির্ভর করে ব্যবহার করবেন। আরেকটি কথা, এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ভেষনটাও ব্যবহার করতে পারেন অথবা ময়দা দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় চালের গুঁড়োটা দিয়ে করলে এটা বেশি ভালো হয়, যার কারণে আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি। তো সবগুলো উপকরণ এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে মাখানোর ক্ষেত্রে আপনি নুডলসটাকে সম্পূর্ণভাবে কিন্তু ভেঙে ফেলবেন না। সেক্ষেত্রে এটা যেহেতু সিদ্ধ নুডলস, এটা যদি আপনি খুব বেশি জোরে মাখান তাহলে কিন্তু একদম ভর্তার মতো হয়ে যাবে। নুডলসের যে কোটটা সেটা কিন্তু আর থাকবে না। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা আধ ভাঙা করে নিয়েছি। এরপর আমি ডিম দুটোকে সেদ্ধ করে নিয়েছি। ডিম দুটোকে আমি সুতোর সাহায্যে কেটে নেব, আর একটি ডিম থেকে আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক আমরা যেভাবে ডিম চপ তৈরি করি আলু দিয়ে, এটা কিন্তু ঠিক একই প্রসেসে তৈরি হবে। আপনারা চাইলে এটাকে ডিমটা অর্ধেক করে দিতে পারেন, আবার যদি কেউ সম্পূর্ণ বড় করে তৈরি করতে চান সেক্ষেত্রে আস্ত ডিমটাও ব্যবহার করতে পারেন। তো আমি সুতো দিয়ে 2টো ডিমই কেটে নিয়েছি। তো আপনারা চাইলে ডিমগুলো ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এরপর আমি ঠিক যেভাবে ডিম চপ তৈরি করে সেভাবে এটাকে কোট করে নেব। কোট করে নেওয়ার জন্য আমি প্রথমে কিছুটা নুডলসের ব্যাটারটা হাতে নিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি, তার মধ্যে ডিম বসিয়ে সম্পূর্ণ ডিমটাকে কভার করে দিচ্ছি। তবে এটা করার ক্ষেত্রে একটু কষ্ট হবে। আমরা যেরকম আলুটাকে একটু ইজিলি করে ফেলি, এটা কিন্তু হাতে একটু আটকে যেতে চায়। তবে সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, হাতটা একটু ধুয়ে নেবেন এবং হাতে একটু সরিষার তেল মাখিয়ে নিতে পারেন, বা যে কোনো তেল মাখিয়ে নিলে হবে। এরপর এটা করলে কিন্তু হাতে অতটা বেশি আটকাবে না, আর করতেও খুব সুবিধা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে এভাবে কোট করে দিবেন। আর এটা খেতে কতটা মজা সেটা আসলে কি বলবো, বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। এটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, সেটা তো বুঝতেই পারছেন। খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। আর যদি আপনার হাতে একদমই সময় না থাকে সেক্ষেত্রে আপনি এটা রাতে তৈরি করে রেখে দিতে পারেন ফ্রিজে, এবং পরদিন সকালবেলা বাচ্চার স্কুলের টিফিনে কিংবা নাস্তায় আপনি এটাকে ঝটপট ভেজে নিতে পারেন। আমার সবগুলো স্ন্যাক্স তৈরি করা হয়ে গেছে। এরপর আমি ভেজে নিচ্ছি। চুলায় ফ্রাই প্যান দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। আর এই অবস্থায় কিন্তু তেলটা হালকা গরম করে নেবেন। যে কোনো জিনিস ভাজার আগে কিন্তু খুব বেশি একটা গরম করবেন না তেলটা, তাহলে দেখা গেছে যেটা আপনি ভাজি করছেন সেটা কিন্তু দেওয়া মাত্রই কিন্তু সাথে সাথে পুড়ে যাবে বা কালারটা নষ্ট হয়ে যাবে।
তো হালকা তেলে দিলে হয় কি এটা খুব আস্তে আস্তে এটা ভাজা হবে এবং কালারটা ঠিকঠাক আসবে। আমি প্রায় 5 থেকে 6 মিনিট ধরে এটাকে ভেজে নিয়েছি। আমার এটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে আর আমি ভাজার সময় কিন্তু বারবার এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। এটা খুব একটা বেশি জাল দিয়ে কিন্তু ভাজতে যাবেন না। তো তৈরি হয়ে গেল খুব অল্প সময় আমার আজকের স্ন্যাক্স রেসিপিটি। আশা করছি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটি জানিয়ে দেবেন যে রেসিপিটি কেমন হলো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।